চিল ভাই ফুল টাইম করা ফুল টাইম না ফুল টাইম না 15,000 টাকা যাচ্ছে না 6 তারিখ 2022 রবিবার অটো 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 ফুল টাইম কথা বলেন পাশে কিন্তু এই হাটটি কিন্তু বসে এই যে সেনাকলান বিল্ডিং আছে না এসকেসিসি এই বিল্ডিং এর পাশে কিন্তু এই হাটটি বসে রাগে বাকি ইউটিউব চ্যানেলে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা জানুয়ারি মাসের 6 তারিখ 2022 রবিবার আপনারা জানেন প্রতি রবিবার এই হাটটি সকাল থেকে বিকেল পর্যন্ত জমজমাট থাকে এই হাটে হাসে দেশি বিদেশি অনেক ধরনের পাখি তো আজকে এই পাখিগুলো বিস্তারিত জানাবো এই ভিডিওটি ভালো লাগলে কিন্তু একটা লাইক দিতে বলবেন না কমেন্ট করতে বলবেন না শেয়ার করতে বলবেন না কমেন্ট করে জানান আপনার মূল্যবান মন্তব্য শেয়ার করেন আপনার প্রিয় বন্ধুর সঙ্গে আর বন্ধুরা আমাদের ইউটিউবের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাখি এসেছে তাহলে পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকেন আর বন্ধুরা প্লিজ আবারও বলতেছি চ্যানেল ভাই কত টাকা যাচ্ছেন তোতারা তোতাটা কত টাকা যাচ্ছেন 5000 টাকা 5000 টাকা না এটা একদম এই যে দেন অটো ফুল টাইম কথা বলে একটু কথা বলে না আর এই নিচে দুইটা হইলো আপনার জোড়া পারফেক্ট জোড়া কত টাকা যাচ্ছেন এটা হলো 4500 4500 এটা ডিম বাচ্চা করানো যাবে না হ্যাঁ ডিম বাচ্চা 100% নাম্বারটা শেয়ার করা যাবে জি নাম্বার বলা যাবে হ্যাঁ বলা যাবে বলেন 01302 হ্যাঁ 473636 ধন্যবাদ 5000 না ছেলে মেয়ে মিলানো আছে বয়স কেমন নাম্বারটা বলেন 01963 404 800 পিস বাকি কেমন যাচ্ছেন দাম 700 টাকা করে জোড়া যাচ্ছি 400 টাকা জোড়া যাচ্ছেন জি। ছেলে মেয়ে মিলাই দিবেন এডেল নাম্বার দেন 0192 507 507 1317 17 কত টাকা যাচ্ছেন ভাই বিক্রি হবে নাকি 6000 টাকা হ্যাঁ 6000 কথা বলে শেষ দেন না নাম্বারটা বলেন 017 8007 9695 বন্ধুরা আপনারা যখন পাখি কিনবেন নিজ দায়িত্বে দেখে শুনে তারপরে কিনবেন কারণ আপনারা জানেন ওরা কিন্তু আসলে যারা হাটে বিক্রি করতে আনে ওদের কিন্তু অ্যাভেলেবেল পাখি থাকে না তবে আপনারা আইসে দেখে তারপর পাখি কিনবেন কিন্তু অনেকেই বুঝলেন তাহলে চলেন আজকে দেখি কি অবস্থা ওস্তাদ কি করেন পাঁচটা কত পাচ্ছেন পাইকারি 450 করে ভাই জোড়া ভাই ভেরি গুড কত এইগুলো কোনটা নিলে কত টাকা জোড়া 500 টাকা জোড়া পড়বে আচ্ছা এই কাঠটা বাকিটা 2500 টাকা না আর এই কোনটা 12000 টাকা জোড়া 12000 টাকা দুটা বাকি একটা 2500 ভাই টেম হ্যাঁ ভাই টেম করা আর লাম্বারটা 4000 4000 ওস্তাদ নাম্বারটা বলেন 016 হ্যাঁ 46 হ্যাঁ 98 13 63 ধন্যবাদ ওস্তাদ টঙ্গী আব্দুল্লাহপুর ধন্যবাদ ওস্তাদ ভাই গিনিপি কত করে বেচছেন ভাই 1500 আর এটা 1200 1500 টাকা জোড়া আর এটা 1200 টাকা জোড়া বাচ্চা কয়টা ভালো করে ভাই বাচ্চা প্রথম অবস্থা দিব দুইটা পরে আস্তে আস্তে বাচ্চা 4টা 5টা পর্যন্ত যায় আচ্ছা নাম্বারটা একটু বলেন 019 09 71 71 42 7228 7 কত ভাই আচ্ছা হ্যালো আসসালামু আলাইকুম এটা মনে হচ্ছে 15000 টাকা 15000 টাকা আর এটা পাইনাপেল বেবি 5 পিস করবে 5000 টাকা আর বকুর জোড়া 20000 জোড়া 3000 টাকা আর বাচ্চা সহ সেটআপ যেটা ওটা পড়বে 2500 টাকা বন্ধুরা এই হাটে কিন্তু ভিতরে কিন্তু অনেক ধরনের হাঁস কবুতর কিন্তু উড়ে হাটটি কিন্তু অনেক জমজমাট থাকে হাটটিতে কিন্তু অনেক কিছু পেয়ে যাবেন আর আপনার একটা জিনিস জানেন যে এই হাটটিতে কিন্তু প্রতি রবিবারে প্রচুর ক্রেতা বিক্রেতা আসে আপনারা চাইলে কিন্তু এই হাটটিতে আসতে পারেন ক্রয় ও বিক্রয় করার জন্য তো এখানে কিন্তু আসলে অনেক ধরনের অনেক কিছুই থাকে যেখানে অনেক কিছুই বিক্রি হয় অনেক কিছুই ক্রয় হয় অনেকে আসে পাখি কেনাবেচা করার জন্য আপনারা দেখতেছেন এখানে কিন্তু এটা কবুতরের বাজার কিন্তু প্রচুর পরিমাণে কবুতর আসে কারণ কবুতরের মিউটেশনটা আমি কিন্তু বুঝি না দেখে কিন্তু কবুতরের ভিডিওটা আমি করি না আপনারা জানেন অনেক সময় কারণ কবুতরের ভিডিও করতাম এখন কিন্তু করি না তো চলেন দেখি আজকে এই হাটটা ঘুরে ঘুরে দেখবো কী ধরনের কী রয়েছে এই হাটে তো বন্ধুরা সঙ্গে থাকেন আর একটু শেয়ার করতে পারেন আপনার প্রিয় বন্ধু বান্ধবের সঙ্গে আর ভালো লাগলে কিন্তু একটা লাইক দিয়ে রাখতে পারেন ভাই হাঁস কত টাকা এই জোড়াটা জোড়া 1600 টাকা না দেখছেন এভাবে কিন্তু রাজা হাঁস পাবেন মুরগি পাবেন এই হাটে প্রতি রবিবার কিন্তু এই হাটটি সেনাকলানের পাশে কিন্তু এই হাটটি কিন্তু বসে এই যে সেনাকলান বিল্ডিং আছে না এসকেসিসি এই বিল্ডিংয়ের পাশে কিন্তু এই হাটটি বসে এই হাটে কিন্তু প্রচুর ক্রেতা বিক্রেতা আসে তাহলে ঘুরে ঘুরে দেখবো আজকে এই হাটের বিস্তারিত
আর এটা কিন্তু গোলাপ বাড়ির দোকান, সালমান বার্ড হাউস, আপনারা জানেন গোলাপ বাড়ির দোকান। এখানে কিন্তু রবিবার ছাড়াও কিন্তু এই হাটটিতে অনেকগুলো দোকান রয়েছে যেগুলোতে পশু পাখি কিনা হয়। আপনারা চাইলে কিন্তু বিক্রি করে যেতে পারেন এই হাটে। আর আপনারা চাইলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু পাখি বিক্রি করতে পারেন, ক্রয় করতে পারেন। কমেন্ট করে জানান আপনার মূল্যবান মন্তব্যগুলো। আসলে হাটের ভিডিওটা কেমন লেগেছে। এখানে কিন্তু অনেক ধরনের বাচ্চাও পেয়ে যাবেন আপনারা শর্টকাটে। দেখছেন এগুলো পাখির বেবি কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেশি পাখি এসেছে, যেটা আসলে আমাদের বাংলাদেশে আইনত দণ্ডনীয় অপরাধ। তো আপনারা ক্রয় করতে চাইলে কিন্তু অনেক দেখ শুন করে আমরা পাখিগুলো ক্রয় করবেন। কয়টা যাচ্ছেন ভাই? দাম চাচ্ছিলাম 15। এটা কি ইগল না সিল? চিল ভাই, ফুল টাইম করা, ফুল টাইম না, ফুল টাইম না। 15,000 টাকা যাচ্ছেন না? কম বেশ এটা কিছু দামাদামি সব কিছু। আচ্ছা, দামটা বলা যায়? এটা কি একদম নাকি দাম করা যাবে? দামাদামি বলতে কিছু কম রাখা যাবে। বয়স কেমন? বয়স হলো 4 মাস, 4 মাস, 4.5 মাস না? বয়স কত? দাম কত? 15,000। দাম চাচ্ছিলাম 15,000। 15,000 টাকা না? চিল পাখি না? চিল পাখি তো দামাদামি সাপেক্ষে কিছু কম টম। নাম্বারটা একটু বলেন প্লিজ। আমার নাম্বার হলো 019 357 357 21 21 357 357। ওকে, ধন্যবাদ ভাই। নামটা কি ভাই? মোহাম্মদ শামীম ভাই। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। কেমন যাচ্ছেন বাজিকারা জোড়া ভাই? এগুলো 800 টাকা থেকে শুরু করে 1500 টাকার মধ্যে আছে। মানে বয়স অনুসারে টাকা, বয়স অনুপাতের দামটা। হ্যাঁ, আচ্ছা, এখানে লোডিনো দেখতেছি। লোডিনোগুলো প্রাইস কেমন একটু বলুন? 1500 টাকা। আর এলবিনিওগুলো? অ্যালবিনোগুলো 1500 টাকা। 15 টাকা। আর বাকি পাইট ফুটগুলো একটু দাম কম। দাম কম, 800 1000 টাকা করে। আর কি নিয়ে আসছেন? আর আছে লাভবার্ড আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা যাচ্ছেন এটা? লাভবার্ড এটা চাচ্ছি 7000 টাকা জোড়া। 7,000 টাকা। আর নিচেরটা একটা? আর নিচেরটা চাচ্ছি 5000 টাকা। 5,000 টাকা যাচ্ছে। আর বেঙ্গলি এগুলো ভাইয়া? বেঙ্গলিগুলো হচ্ছে 600 থেকে 800 থেকে 1500 টাকার মধ্যে আছে বিভিন্ন মিউটেশনে। আর এখানে জাবা ভাই? জাভাগুলো পড়বে আপনার 3500 টাকা কালোগুলো, এবং সাদাগুলো হচ্ছে 4000 টাকা করে। ভাই নাম্বারটা একটু বলবেন প্লিজ। 0156 848 1551 51। ধন্যবাদ ভাই। ধন্যবাদ আপনাকে ভাই আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই। এখানে পিস পাখি দেখতেছি, দাম কেমন যাচ্ছে? 600 টাকা জোড়া। 600 টাকা জোড়া যাচ্ছেন? জি। আর এখানে বাজরিকাগুলো? এই জোড়াটা চাচ্ছি 1000 টাকা। 1000 টাকা না ভাই? জি। আর এখানে এগুলো? এখানে আছে আপনার 800 টাকা আছে, 700 টাকা আছে, লোটনোগুলি 1000 টাকা জোড়া আছে। আর এখানে এগুলো ভাই? এগুলি আপনার 500 টাকা জোড়া। 500 টাকা জোড়া। বেবি। ভাই নাম্বারটা একটু বলেন। 0171 200 1649। আমার লোকেশন হলো মিরপুর কালচি। আমার নাম হলো আব্দুল মালিক। এখন চলে আসলাম কিছু চন্দনার বেবি। আপনারা দেখতেছেন বড় বড় মতন, অনেকে সারা দিয়েছেন এই বেবিতে। আপনারা কিনে নিচ্ছেন অনেক জায়গা থেকেই। তো আমার এক ভাই চলে আসছে আমার কাছে পাখিগুলো নেওয়ার জন্য। আপনারা দেখতেছেন এই পাখিগুলো অনেক সুন্দর, অ্যাক্টিভ। তো এখানে কিন্তু 25 থেকে 30 দিন এইরকম বয়সের বাচ্চা রয়েছে, আবার 50 থেকে 60 দিনের বাচ্চাও কিন্তু রয়েছে এখানে। আপনারা অনেকে জানেন যে বড় চন্দনা বেবিগুলো কিন্তু একেবারেই ইজিলিভাবে আপনারা পোষ বানাতে পারবেন। আর ছোটোগুলো কিন্তু অনেক অ্যাক্টিভ থাকে। দেখেন, একটা জিনিস হলো যাদের হাতে সময় কম তারা কিন্তু বড় বাচ্চাগুলো নিতে পারেন। আর যারা পর্যাপ্ত পরিমাণে সময় দিতে পারবেন সেগুলো বেবি নিয়ে হ্যান্ড ফিটিং করা হলে সবচেয়ে বেটার হয়। যদি যেটা আপনারা ইজিলিভাবে আপনারা ট্যাম করতে পারেন না, যদি আর কি যারা সময় দিতে পারেন। কারণ যত ছোটো নেবেন বাচ্চা আপনাদের জন্য কিন্তু ততই ভালো। কিন্তু অনেকেই ছোটো বাচ্চা নিয়ে, ছোটো বেবিগুলো নিয়ে বাঁচাইতে পারে না, হিমশিম খেয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য বড় বেবিগুলো রয়েছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন ইজিলিভাবে পোষ বানানোর জন্য। দেখছেন অনেক সুন্দর কিন্তু বেবিটা। আর এগুলা বেবি কিন্তু অলরেডি আমার এখান থেকে ছোটো থেকে বড় হয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ইজিলিভাবে আপনারা ট্যাম করতে পারবেন। দেখছেন কিন্তু রিজার্ভে প্রচুর পাখি রয়েছে। বন্ধুরা প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, এটা রাগি পাখি ইউটিউব চ্যানেল। আর অবশ্যই শেয়ার করেন আপনার প্রিয় বন্ধুর সঙ্গে, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মন্তব্য। আর যারা দেশের বাইরে আছেন দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের রাগি পাখি ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার জন্য। বন্ধুরা আজকে ভিডিওটা অল্প হয়েছে, কারণ আজকে হাটে পাখি কম ছিল, সেই কারণে কিন্তু ভিডিওটা লং করতে পারি নাই। আর আজকের মতন এখানে শেষ করবো। আপনার যে কোনো পাখির জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে কিন্তু পাখি বিক্রিও করতে পারেন আমাদের কাছে।